গায়ে চলে আসলাম মিরপুর 1-এর দক্ষিণ বিসিলে 5 নম্বর রোডে তানজিল ফুড দেখতে পাচ্ছেন, খুবই নাম করা। তো আজকে আমার বন্ধুর রিকোয়েস্টে আসলাম, মূলত যেহেতু ফুড নিয়ে কাজ করি সেক্ষেত্রে আমাকে ইনভাইট করলো আজকে ভিডিও করার জন্য। আমি চলে আসলাম। আসলে এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, একটি মানে মোটামুটি একজন যে মুড়ি বিক্রেতা তার কাছে এত কিছু থাকে না, বাট সে এত শর্ট জায়গার মধ্যে এত কিছু ম্যানেজ করছে কীভাবে আমি জানি না। বাট অনেক কিছু আমি দেখতে পাচ্ছি যে আসলে বোঝা যায় যে কতটা মজা হতে পারে। ছোলা, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে আলু, ডিম, তারপর ওইটা হচ্ছে মামা কি মুরগির কলিজা মুরগির কলিজা প্লাস কোয়েল পাখি। তারপরে হচ্ছে একটা মুড়ির সাথে মাখানোর জন্য যা যা প্রসেস করা লাগে। আচ্ছা, মেন ইস্যু হচ্ছে কোনটা? মশলা, মানে যেটার জন্য এত বিখ্যাত, তাই তো? আচ্ছা, এই মশলাটার কারণে হচ্ছে মোটামুটি মুড়ির স্বাদ এবং টেস্ট দুইটাই হচ্ছে চেঞ্জ হয়ে যায়। তো আমরা আজকে কি দোস্ত খাবো? আমরা কোয়েল পাখিটা খাবো। তো মামা আমাদেরকে বানাচ্ছেন নাকি আপনি? আচ্ছা, আমাদের জন্য প্রসেস করতেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কোয়েল পাখি না? সাইজ তো দেখতেই পাচ্ছেন যে একটা কবুতরের সাইজের সমান। আমরা হচ্ছে মানে কি প্যাকেজ জানেন? কোয়েল পাখি দিয়ে প্যাকেজ 120 টাকার মধ্যে। এটা বুঝতে পারতেছেন কতটা ইয়ামি হতে পারে এটা। ফ্রাই করা বোনা করা মানে মোটামুটি মশলা দিয়েই তো ফ্রাই করো, তাই না? দেখতেই পাচ্ছেন যে মনে হচ্ছে এটা অনেক বেটার হবে, কজ কোয়েল পাখিটা খুবই আমরা দেখতে চাই আপনার স্পেশাল মশলা এবং আপনার সুস্বাদু মাখানো মুড়িটা। সদীপ, আমি জানি যে তুমি রেগুলার এখান থেকে কোয়েল পাখির যে হচ্ছে মুড়ি ভর্তা, যাই হোক মুড়ি ভর্তাই বলা হয়, যেহেতু অনেক কিছু দিয়ে মাখানো হয়েছে, তো সেক্ষেত্রে তুমি তো রেগুলার, তাই না? তো তোমার থেকে তারা আমি জানতে চাই, জানা কিছু নাই, তারপর আমি জানতে চাচ্ছি যে রেগুলারের মতন
এটা কি মানে এখনো ওরকমই লাগে তোমার কাছে নাকি? কি বেটার লাগে? টেস্টটা আগের মতো। আর এই জায়গায় মানে কি বলবো যে মাত্র 1-1.5 ঘন্টা মুড়ি বিক্রি করে, একদম পুরো ফিনিশ শেষ হয়ে যায়। আর বিশেষ করে এই মুড়িটার মানে মূল মশলাটা, এই মশলাটার জন্য মানে মুড়ি তো আরো অনেকেই বিক্রি করে, কিন্তু এই মশলাটার জন্য সবাই আসে। মানে তুমি বন্ধু বলতে চাচ্ছ যে মশলাটার কারণে হচ্ছে মুড়িটার বেশি টেস্ট হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাইস বুঝতেই পারছেন যে মশলাটার কারণে হচ্ছে এখানে আর এই যে মুড়ি বেশি মজা। কোয়েল পাখি, হ্যাঁ এটা হচ্ছে মুড়িতে সচরাচর থাকে না। আর এটা মানে এরকম ভাবে বিক্রি করে সব প্রতিদিনটা শেষ হয়।